আজকে আমি যাচ্ছি আমার একটা বন্ধুর বাড়ি, তার নতুন সদস্যকে দেখতে। হ্যাঁ, নতুন সদস্য মানে অন্য কিছু না। তো এই যে ছোট্ট বিড়ালটা দেখছো, এটাই হচ্ছে তার বাড়ির নতুন সদস্য। ওর নাম হচ্ছে বেতালিনী। আর এই যে কুকুরটা দেখছো, ওর নাম হচ্ছে রকো। সাধারণত কুকুর বিড়ালের সম্পর্ক এরকম দেখা যায় না, কিন্তু আমি দেখলাম সামনে থেকে এই প্রথমবার। তো দুজনে মিলে এত মারপিট করছে দেখে তো অবাক হয়ে গেলাম। দেখো না, দারুণ মজা করছিল। তো আমরাও এদের মজা দেখি আর তোমরাও দেখো, সেই জন্য ভাবলাম ভিডিওটা করি। ভিডিওটা দেখতে দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর তোমরা এরকম দৃশ্য দেখেছো নাকি সামনে থেকে, তো সেটাও কমেন্ট করে জানিও। তো চলো।